ভর্তা খেতে বরাবরই পছন্দ করি, তবে কচুর ছড়া ভর্তা খেতে অসম্ভব ভালো লাগে। চলুন কচুর ছড়া ভর্তা তৈরি করি। আমি কচুর ছড়াগুলো ভালো করে ধুয়ে তারপর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন কচুর ছড়াগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কচুর ছড়া খোসা ছাড়িয়ে নিয়েছি। কচুর ছড়া ডাল বা তরকারি খেতেও অসম্ভব ভালো লাগে। 2টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মরিচগুলো মিহি করে ভেঙে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ কুচি হালকা ভেজে দিতে পারেন। দিয়ে দিচ্ছি বিলাতি কাঁচা ধনিয়া পাতা। এই কাঁচা ধনিয়া পাতার ফ্লেভারটা অসম্ভব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচুর ছড়া। সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে মেখে নেব। ব্যাস তৈরি হয়ে গেল মজাদার কচুর ছড়ার ভর্তা। এই ভর্তা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।